ওয়াশিং মেশিন হচ্ছে এমন একটি মেশিন বা বৈদ্যুতিক যন্ত্র যা পানি এবং বিদ্যুৎ ব্যবহার করার মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে কাপড় পরিষ্কার করে। এই মেশিনটি লন্ড্রি মেশিন এবং কাপড় ধোয়ার মেশিন হিসাবেও পরিচিত। ওয়াশিং মেশিন একটি বৈদ্যুতিক যন্ত্র যা কাপড়, শার্ট, প্যান্ট, তোয়ালে, বিছনার চাদর ইত্যাদি ধোয়ার কাজ করে। এটি স্বয়ংক্রিয়ভাবে কাপড়গুলোকে পানি এবং ডিটারজেন্ট দিয়ে ঘুরিয়ে ধুয়ে ফেলে এবং পরে পানি ঝরানোর জন্য স্পিনিং এর মাধ্যমে শুকানোর প্রক্রিয়া সম্পন্ন করে। ওয়াশিং মেশিন আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন প্রতিদিনে কাপড় ধোয়া থেকে শুরু করে শার্ট, তোয়ালে এমনকি ডাউনকোট পরিষ্কার করার মতো জটিল কাজগুলো এখন ওয়াশিং মেশিনের সাহায্যে খুব দ্রুত করা সম্ভব। কিন্তু এই ওয়াশিং মেশিন কিভাবে কাজ করে, আজকের এই ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব যে ওয়াশিং মেশিন কিভাবে কাজ করে এবং ওয়াশিং মেশিনের সাহায্যে ওয়াশিং প্রসেস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ওয়াশিং মেশিনের সবগুলো উপাদানের মধ্যে প্রধান উপাদানগুলো হচ্ছে ড্রাম, মোটর এবং পাম্প। নাম্বার 1, মেশিনের ভিতরে থাকা ড্রামটি হচ্ছে সেই জায়গা যেখানে কাপড়গুলো রাখা হয়। নাম্বার 2, মোটরটি ড্রামটিকে ঘোরাতে সাহায্য করে। এবং নাম্বার 3, পানি পাম্পটি ইনলেট এবং আউটলেট নিয়ন্ত্রণ করে বা পানি প্রবাহিত করতে সাহায্য করে। ড্রামের আকার এবং ডিজাইন বিভিন্ন মেশিনে বিভিন্ন রকমের হতে পারে। ওয়াশিং মেশিন মূলত দুই ধরনের হয়ে থাকে, যেমন টপ লোডিং ওয়াশিং মেশিন এবং ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। টপ লোডিং ওয়াশিং মেশিনে সাধারণত একটি এজিটেটর থাকে যার মাধ্যমে কাপড়গুলোকে ঘোরাতে সাহায্য করে। অন্যদিকে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের ড্রামটি নিজেই ঘুরে এবং কাপড়গুলোকে টাম্বল করে। নাম্বার 2, ওয়াশিং সাইকেল বা ওয়াশিং প্রসেস। এখন আসি ওয়াশিং সাইকেলের প্রথম ধাপে, যা শুরু হয় কাপড়গুলোকে মেশিনে ভরার পর। প্রথমে কাপড়গুলো মেশিনে ঢুকানোর পর মেশিনটি পানি দিয়ে ড্রামটিকে পূর্ণ করে। এখন মেশিনের সেন্সর বুঝতে পারে যে কোন জায়গায় কতটুকু পানি প্রয়োজন এবং সেই অনুযায়ী পানি ভর্তি হতে থাকে। বেশিরভাগ মেশিনে সেন্সর থাকে যার মাধ্যমে লুডের আকার বুঝে পানি এবং ডিটারজেন্টের পরিমাণ নিয়ন্ত্রণ করে। এরপর পানি সহ ডিটারজেন্ট ড্রামে ঢেলে দেওয়া হয়, যা কাপড়ের ময়লা এবং দাগ দূর করতে সাহায্য করে। তারপর মেশিনটি কাপড়গুলোকে ঘোরাতে শুরু করে। টপ লোডিং ওয়াশিং মেশিনে এজিটেটর দিয়ে কাপড়গুলোকে ঘোরানো হয়, যা কাপড়ের মধ্যে তীব্র আন্দোলন বা ঘূর্ণন সৃষ্টি করে। অন্যদিকে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে ড্রামটি নিজেই ঘুরে এবং কাপড়গুলোকে টাম্বল করে। ডিটারজেন্টের মধ্যে থাকা সেফটি ক্যান বা সক্রিয় উপাদানগুলি কাপড়ের ফাইবারে প্রবাহিত হয় এবং ময়লা তেল বা গ্রিস জাতীয় পদার্থগুলো আলাদা করতে সাহায্য করে। নাম্বার 3, এজিটেশন অ্যান্ড ডিটারজেন্ট অ্যাকশন বা ঘূর্ণন প্রক্রিয়া। এই এজিটেশন বা ঘূর্ণন প্রক্রিয়া হলো কাপড়ের মধ্যে চলতে থাকা সেই গতি যা ময়লা দূর করার প্রধান উপাদান। যখন কাপড়গুলো পানি এবং ডিটারজেন্টের সাথে মিশ্রিত করে ঘোরানো হয়, তখন ডিটারজেন্টের সক্রিয় উপাদানগুলি কাপড়ের ময়লা তেল এবং দাগ থেকে আলাদা হয়ে যায়। ডিটারজেন্ট মিশে যাওয়ার পর মেশিনটি কাপড়গুলোকে ঘোরাতে শুরু করে। এই ঘূর্ণন প্রক্রিয়া, যা এজিটেশন নামে পরিচিত, কাপড়গুলোতে চলতে থাকা পানি এবং ডিটারজেন্টের মধ্য দিয়ে একে অপরের সাথে ঘর্ষণ করতে সহায়তা করে। ডিটারজেন্টে থাকা সারফেক্ট্যান্ট মলিকিউল পানি ও কাপড়ের মধ্যে প্রবাহিত হতে সাহায্য করে এবং এটি ময়লা ও তেলকে আটকে রাখে যাতে তারা কাপড়ের ভিতরে ফিরে না যায়। এইভাবে কাপড় পরিষ্কার হয়ে যায়। নাম্বার 4, পানি পরিষ্কার করা বা রিনসিং ফেজ। এখন আসি রিনসিং প্রক্রিয়ায়। যখন কাপড়গুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, তখন মেশিনটি পুরনো ময়লা পানি বের করে দেয় এবং নতুন পানি দিয়ে কাপড়গুলোকে ভালোভাবে ধুয়ে ফেলে। এই রিনসিং চক্রটি বা প্রক্রিয়াটি একাধিকবার চলতে থাকে যাতে কোনো ধরনের ডিটারজেন্ট বা ময়লা কাপড়ে না থেকে যায়। এই রিনসিং প্রক্রিয়া কাপড়গুলোকে আরো ভালোভাবে পরিষ্কার করে। কিছু মেশিনে অতিরিক্ত রিনসিং সাইকেল থাকে, যা বেশি ময়লা বা অতিরিক্ত ডিটারজেন্ট ব্যবহার করলে প্রয়োজন হতে পারে। নাম্বার 5, স্পিনিং অ্যান্ড ড্রাইং প্রসেস, পানি ঝরানো বা শুকানোর প্রক্রিয়া। অতএব ওয়াশিং এর এই পর্যায়ে এবং রিনসিং শেষে পরবর্তী ধাপ হলো স্পিনিং। স্পিনিং হলো সেই সময় যখন মেশিনটি দ্রুত ঘুরে এবং কাপড় থেকে অতিরিক্ত পানি বাইরে বের করে দেয় যাতে কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। স্পিনিং মূলত কাপড় থেকে অতিরিক্ত পানি বের করতে সহায়তা করে। মোটর ড্রামটিকে খুব দ্রুত ঘুরায়, যা আরপিএম এ হিসাব করা হয়। এর ফলে সেন্ট্রিফিউগাল ফোর্স তৈরি হয়, যা কাপড়ের ভিতর থেকে পানি বের করে দেয়। এই স্পিনিং প্রক্রিয়া কাপড়গুলোকে খুব দ্রুত শুকানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্পিনিং সঠিকভাবে না হলে কাপড় অনেক সময় ভিজে থাকে, যা শুকানোর সময়কে অনেক বাড়িয়ে তোলে। নাম্বার 6, মডার্ন ফিচার্স।
বর্তমানে ওয়াশিং মেশিনের মধ্যে অনেক ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয় যা ওয়াশিং প্রক্রিয়াকে আরো সহজ, দ্রুত এবং কার্যকরী করে তোলে। বেশিরভাগ মেশিনে অটোমেটিক সেন্সর থাকে যা লুডের আকার এবং ওজন বুঝে পানি, ডিটারজেন্ট এবং সাইকেলের সময় নিয়ন্ত্রণ করে। এছাড়াও অনেক মেশিনে ডেলিকেট, হেভি ডিউটি এবং স্টিম সাইকেলও রয়েছে। স্টিম সাইকেল কাপড়ের ভাঁজ এবং রিঙ্কেল কমিয়ে দেয় আর একই সাথে কাপড়গুলোকে জীবাণুমুক্ত করতে সহায়তা করে। ওয়াশিং মেশিনে এই নতুন প্রযুক্তি কাপড়ের পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য বজায় রাখে, সেই সাথে পানি ও বিদ্যুতের অপচয় কমিয়ে আনে। নাম্বার 7, ট্রাবল শুটিং। যদিও ওয়াশিং মেশিন বেশ নির্ভরযোগ্য, তবু মাঝে মধ্যে কিছু ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন পানি ঠিকমতো প্রবাহিত হচ্ছে না বা মেশিনে বেশি শব্দ হচ্ছে এবং কাপড় পুরোপুরি পরিষ্কার হচ্ছে না ইত্যাদি। এগুলি সাধারণত পানি সরবরাহ, ফিল্টার ব্লক হওয়া বা ডিটারজেন্টের অতিরিক্ত ব্যবহারের কারণে হতে পারে। মেশিনে যদি বেশি শব্দ হয় তবে দেখতে হবে ড্রামের মধ্যে কোনো কিছু আটকে গেছে কিনা বা মোটরের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। এছাড়াও কিছু মেশিনে বিশেষ ধরনের ফিল্টার থাকে যা নিয়মিত পরিষ্কার করা প্রয়োজন, তা না হলে মেশিন সঠিকভাবে কাজ নাও করতে পারে। এখন আমরা টপ লোডিং ওয়াশিং মেশিন এবং ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা আগেই জেনেছি যে ওয়াশিং মেশিন মূলত দুই ধরনের, টপ লোডিং ওয়াশিং মেশিন এবং ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। টপ লোডিং ওয়াশিং মেশিন, টপ লোডিং ওয়াশিং মেশিন যেগুলোকে টপ লোডারও বলা হয়, এই ধরনের মেশিনে উপরের দিকে একটি ঢাকনা থাকে এবং কাপড়গুলো উপরের দিক দিয়ে ঢুকানো ও বের করা হয়। ড্রামটি কাপড়গুলোকে ঘুরিয়ে পরিষ্কার করে। সাধারণত এই মেশিনের সাইকেল খুবই কম সময় নেয়। এই ধরনের ওয়াশিং মেশিনগুলি সাধারণত সহজে ব্যবহারযোগ্য হওয়ার জন্য খুবই জনপ্রিয়। টপ লোডিং মেশিনের ক্লিনিং প্রক্রিয়া ফ্রন্ট লোডারের সাথে কিছুটা মিল থাকে, তবে এটি সাধারণত একটি এজিটেটর ব্যবহার করে। প্রথমে মেশিনটি পানি ভরে ডিটারজেন্ট মেশাতে সহায়তা করে, তারপর এজিটেটর কাপড়গুলোকে পানি দিয়ে ঠেলে ঠেলে ঘোরাতে থাকে। এর ফলে কাপড়গুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এজিটেটর শুধু কাপড়ের মধ্যে ঘর্ষণ সৃষ্টি করে না, বরং এটি কাপড়গুলোকে রিনসিং করে এবং অতিরিক্ত পানি বের করে দেয়। এই প্রক্রিয়ায় টপ লোডিং মেশিনটি খুবই কার্যকরীভাবে কাজ করে, তবে এতে কিছুটা বেশি পানি এবং শক্তি ব্যবহার হতে পারে, কারণ এজিটেটরটি কাপড়গুলোকে শক্তভাবে ঘোরাতে থাকে। টপ লোডিং মেশিনগুলি তাদের সহজ ব্যবহার, দ্রুত সাইকেল এবং কার্যকরী পরিষ্কারের জন্য খুবই জনপ্রিয়। ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলি তাদের দক্ষতা এবং কোমল পরিষ্কারের জন্য পরিচিত, কারণ এগুলি সাধারণত এজিটেটর ব্যবহার করে না। এই মেশিনে সামনের দিকে একটি দরজা থাকে যার মাধ্যমে কাপড়গুলো ঢুকানো ও বের করা হয়। এখানে ড্রামটি অনুভূমিকভাবে ঘুরে কাপড়গুলোকে ধোয়ার কাজ করে। এর ফলে পানি এবং ডিটারজেন্টের ব্যবহার কম হয়, কারণ কাপড়গুলোকে পরিষ্কার করার জন্য সেগুলোর মধ্যে ঘর্ষণ সৃষ্টি হয়। ফ্রন্ট লোডিং মেশিনে একটি টাম্বলিং মোশন থাকে, যার কারণে কাপড়গুলো একে অপরের সাথে ঘর্ষণ তৈরি করে এবং এতে ময়লা দাগ ভালোভাবে বেরিয়ে আসে। এই মোশনটি কাপড়গুলোকে আরো কার্যকরভাবে পরিষ্কার করতে সাহায্য করে, তবে কম শক্তি ব্যবহৃত হয়। এছাড়াও ফ্রন্ট লোডিং মেশিনে পাত্র একটু বড় ধরনের হয়, যাদের ফ্যামিলি বড় তাদের জন্য উপযুক্ত করে তোলে। অতএব ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন তাদের দক্ষতার জন্য খ্যাত, কম শক্তি এবং পানি ব্যবহার করে আরো ভালো পরিষ্কার নিশ্চিত করে। ওয়াশিং মেশিনে বিভিন্ন ধরনের ফিচার থাকতে পারে, যেমন কাপড়ের ধরন অনুযায়ী ভিন্ন ভিন্ন ওয়াশ সাইকেল, যেমন নরম কাপড়, শক্ত কাপড়, দ্রুত ওয়াশিং, পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ, স্পিনের গতিবেগ ইত্যাদি। এইভাবে ওয়াশিং মেশিন কাপড়গুলোকে ধুয়ে পরিষ্কার করে এবং অতিরিক্ত পানি ঝারিয়ে শুকিয়ে ফেলে। আধুনিক ওয়াশিং মেশিনের কিছু অতিরিক্ত বৈশিষ্ট্য। সেন্সর। আধুনিক ওয়াশিং মেশিনে সেন্ট্রাল সেন্সর থাকে যা লুডের আকার, কাপড়ের ধরন এবং ময়লার পরিমাণ বুঝে পানি এবং ধোয়ার সময় স্বয়ংক্রিয়ভাবে সমন্বয় করে। হিটার। কিছু মেশিনে পানি গরম করার জন্য হিটার থাকে যা শক্তিশালী দাগ পরিষ্কার করতে সাহায্য করে। এনার্জি সেভিং মোড। কিছু মেশিনে এমন সাইকেল থাকে যা কম পানি এবং বিদ্যুৎ ব্যবহার করে, অর্থাৎ এটি শক্তি সাশ্রয় করে। এখন ওয়াশিং মেশিনের প্রধান উপাদানগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। মোটর। ড্রাম ঘোরানোর জন্য শক্তি সরবরাহ করে। ড্রাম। এটি কাপড় রাখার জায়গা যেখানে ওয়াশিং এবং স্পিনিং প্রক্রিয়া ঘটে। পাম্প। পানি বের করে দেওয়ার জন্য ব্যবহৃত। টাইমার বা কন্ট্রোল বোর্ড। সাইকেলে বিভিন্ন ধাপ নিয়ন্ত্রণ করে। এজিটেটর। টপ লোডার অথবা ফ্রন্ট লোডার। কাপড়গুলোকে ঘোরাতে সাহায্য করে। ওয়াটার ইনলেট বাল্ব। পানির প্রবাহ নিয়ন্ত্রণ করে। কন্ট্রোল প্যানেল। সেটিংসের মধ্যে সাইকেল, তাপমাত্রা বা অন্যান্য সেটিংস নির্বাচন করে বা সেগুলোকে নিয়ন্ত্রণ করে।
সেন্সর পানির স্তর, লুট সাইজ ইত্যাদি পরিমাপ করে এবং সেগুলোর উপর ভিত্তি করে সাইকেল সামঞ্জস্য করে। ড্রেন হুস ময়লা পানি ড্রেনের দিকে নিয়ে যায়। বাল্ব পানির প্রবাহ নিয়ন্ত্রণ করে। ওয়াশিং মেশিনে হিটিং প্রক্রিয়া হলো এমন একটি প্রক্রিয়া যা কাপড়ের ময়লা দাগ এবং জীবাণু পরিষ্কার করতে সাহায্য করতে পানিকে একটি নির্দিষ্ট তাপমাত্রায় গরম করে। সব ওয়াশিং মেশিনের মধ্যে এই ফিচার থাকে না, তবে যেগুলোর মধ্যে থাকে সেগুলো একটু হিটিং এলিমেন্ট ব্যবহার করে যা পানিকে গরম করে। ওয়াশিং মেশিনে হিটিং প্রক্রিয়া একটি ইলেকট্রিক হিটিং এলিমেন্ট ব্যবহার করে পানি গরম করার প্রক্রিয়া যা কাপড় পরিষ্কারের জন্য সর্বোত্তম তাপমাত্রা নিশ্চিত করে। এই প্রক্রিয়া মেশিনের মডেল, পানি তাপমাত্রা সেটিংস এবং শক্তি সাশ্রয়ী বৈশিষ্ট্যের উপর নির্ভর করে ভিন্ন হতে পারে। অতএব একটি ওয়াশিং মেশিন পানি, ডিটারজেন্ট এবং যান্ত্রিক গতির সাহায্যে কাপড় ধুয়ে পরিষ্কার করে। প্রতি সাইকেলে ধোয়া, রিনসিং এবং স্পিনিং সহ কাপড়গুলোকে পরিষ্কার এবং শুকানোর জন্য প্রস্তুত করে তোলে।